এসেছি এখন ঘোড়দৌচটি পুজো মণ্ডপে। এইখানকার মণ্ডপ সজ্জিত হয়েছে মোটর সাইকেল এবং সাইকেলের ফেলে দেওয়া পার্টস দিয়ে, যেমন রিং, সাইকেলের প্যাডেল, হাইড্রোলিক, মোটর সাইকেলের ট্যাঙ্কি, এছাড়া বিভিন্ন যন্ত্রাংশ ও নারকেলের দড়ি, ইটের টুকরো দিয়ে। এই বড় মূর্তিগুলো তৈরি হয়েছে লোহার ওয়াশার দিয়ে। তাই ঘোড়দৌচটি পুজো কমিটির এবারের ভাবনা সৃষ্টি সুখের উল্লাসে। আমরা এখন ঢুকছি ঘোড়দৌচটি সার্বজনীন দুর্গাপুজো মণ্ডপে। ঘোড়দৌচটি সার্বজনীন দুর্গাপুজো মণ্ডপটার ভিতরটা ঠিক এরকম সাজানো হয়েছে। বিভিন্ন হাইড্রোলিক, রেঞ্জ, সিএনজিগুলো হয় সেই সব দিয়ে, মানে গাড়ির যন্ত্রাংশ এসব দিয়ে তৈরি করা হয়েছে বেশিরভাগ। নাট বল্টু, হাইড্রোলিক যেগুলো হয় তার সঙ্গে রড দিয়ে ওখানে মূর্তি তৈরি করা হয়েছে। ভাঙা রিং, সাইকেলের প্রভৃতি খেলনা জিনিস দিয়ে ইউজ করা হয়েছে। টেবিল ফ্যানের যেগুলো ভাঙনা হয় সেই দিয়ে সাজানো হয়েছে গোটা বিষয়টা। বিভিন্ন ফেলে দেওয়া জিনিস দিয়েই তৈরি করা হয়েছে গোটা বিষয়টা। এটা হচ্ছে মা দুর্গার মূর্তি, সুন্দর দেখতে লাগছে, একচলা ঠাকুর। প্যান্ডেলের যে থিমটা, সেই বিষয় দিয়ে আপনি এই পরিবেশকে কি মেসেজ দিতে চাইছেন? আমাদের এই থিমটা হচ্ছে একটা বাংলা প্রবাদ আছে না, ফেলবেন না ফেলবেন না, অর্থাৎ যা কিছু ফেলে দেওয়া হয়, সাইকেলের পুরনো রিম, পুরনো টায়ার, পুরনো চেন, পুরনো যা কিছু ফেলে দেওয়া হয়, এই ফেলবেন না মানে এই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে আমাদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনার উপরে এটা তৈরি করা হয়, যাতে আপনার পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করতে পারে। সেটা তো করছি। দেখুন, আপনি একটু সামনের দিকে তাকিয়ে দেখুন আমাদের দৃষ্টিভঙ্গিটা এখানটায়, যে আমরা যা কিছু পড়ে আছে সেই পড়ে থাকা জিনিসটাকে নিয়ে এসে গুছিয়ে সেটাকে একটা দৃশ্যরূপ তৈরি করার জন্য।
যে ওয়াশারগুলো হয় সেটা দিয়ে সাজানো হয়েছে মূর্তিটা। মোটর চালিত যন্ত্রাংশ, তার মধ্যে এই মূর্তিটি রয়েছে, নারী মূর্তি। লোহার মেটেল গাড়ির যে তেলের ট্যাঙ্কিগুলো, হেডলাইট, এটা দিয়ে একটা পূজাপতি তৈরি করা হয়েছে। সুন্দর দেখতে লাগছে গোটা বিষয়টা। এটা লোহার স্ট্রাকচার। তাতে যে ঢালাই কড়াইগুলো ইউজ করা হয়, যেগুলো ঢালাই কাজে, কনস্ট্রাকশনের কাজে ইউজ করা হয়, সেই সব কড়াইগুলো দিয়ে এগুলো করা হয়েছে।